করে কিছু ভিডিও করলো নাফিদের বাসায় ঘুরে আসলাম বাইরে 9 বলবো নাফিদ লাঞ্চ করালো আগের দিন বাসায় ছিলাম ডিনার করলাম ভালো গেছে আজকে 9 বলবো গতকাল 8.9 তার আগের দিন নাফিদকে লাঞ্চের মোয়াজ ভাই 9.2 তার আগের দিন 11 9 ফ্লাইট টাইট মিলে সো ওভারঅল 4টা দিন 9-এর উপর গেল গ্র্যাটিটিউড ফর নাফিস মোয়াজ ভাই ট্রাভেল উইন্টার এক্সপিরিয়েন্স করলাম গাড়িতে চললাম লাইভ দেখলাম ল্যাপটপে কাজ করলাম ডাব্বা মারলাম বাট অলসো নেক্সট লাইফ নিয়ে করলাম অনেক এক্সপিরিয়েন্স হইলো এসের সাথে কথা হইলো বদনামে কথা হইলো কীভাবে লাইফ নেক্সট মুভ করবো ইবলিও থাকলাম লাক্সারিতে থাকলাম কম্পেয়ার করলাম কানাডাতে ট্রেডিশন লাইফ এক্সপিরিয়েন্স করলাম 4 দিন 9 ওভারেজ সো ইট ইটস ভেরি গুড টার্গেট হচ্ছে এখন অ্যাপ্লাইটা আস্তে আস্তে করা আর লাইফকে প্রতি মুহূর্তে এনজয় করা খাওয়া দাওয়া করা অফিসের সময় কাটানো সুন্দর করে বাসায় যাওয়া দেন যে হেলথ লাইফের এই মিনিংগুলোই তো করে ফেলে ম্যাকেন্সি হয়তো তাজিম ভাই সামনে দিবে যেটাই হোক ওকে লাগছে অফিস পরে আসবে টিম দিয়ে আসি মাইন্ড বাই ঠান্ডা স্নো শফল করা